Hey, Goliath! জল খাবে কে দেবদাস তোমার জন্য জল এনেছি দেবদাস খাও তুমি প্রাণ ধরে খাও প্রাণ ধরে খাও এখনো সময় আছে দেবদাসকে উদ্ধার করে দে আরে মর তোর পতঙ্গ এই দেখে দস্যু কত শক্তি আছে তোর বাহুতে এই দেখে জয় মা শীতলা জয় মা
হলবা পারাবিক বাজছ আমার এই তোর মানছে তোদে তুই জোনার জীবন দিয়ে নির্বাচিত হবে দছ আজকের শেষে মোট হবে পতঙ্গ আমি তোকে দছ প্রদান করলাম এবারে রক্ষা কর তোর আপন জীবন জয় মা শীতলা জয় মা শীতলা জয় মা শীতলা আমার জনমের বাচ্চা বাচ্চা কেন আমার সমস্ত দেহ জনসাত করে করে কাঁপছে আমার সত্য কোথায় গেল ও আশক ও মায়ের ঘটে মেরেছো লাথি সেই তোমার পাঁচ কি করবো জান যে হাত দিয়ে মায়ের ভক্ত কবরে অত্যাচার না সেই হাত খানে তো মরা যাবে এইবার তুই রক্ষা কর তোর আপন জীবন দেবদাস দেবদাস উঠে এসো ভাই আমি দাদা আমি দাদা দাদা কে আমি ভগবান কি না এসে থাকতে পারে দেবদাস তাই বলছি তোমার কোনো ভয় নেই দেখো দর্শন কি হাল আমি করেছে দেবদাস এখানে আর বিলম্ব নেই প্রয়োজন চলো আমরা এই মুহূর্তে যাব রক্ষরে পাঠ কি চোখের ভয়ে পালিয়ে গেছে কি হলো এই সব উপন্যাস করেছে আমার হাত তুলতে পারছি না কেন কি হলো সব উপন্যাস করেছে রে কোথায় গেল না কি হলো না পাও তুলতে পারছি না কেন দক্ষিণ পদ ও আমার দক্ষিণ পদ দক্ষিণ হস্ত শুনতে পাচ্ছি না কেন তবে কি তবে কি আমায় পঙ্গু করে দিয়েছ ওগো শঙ্কর রক্ষা করো মরিয়া তোমার এমন দশা কেন নিয়তি পঙ্গু আমি শক্তিহীন আমি
তোমার আদেশ মতো দেবদাসকে কারাকক্ষে করলাম কষাক ধা বন্দিবা অকস্মাৎ বিদ্যুতের গতিতে আসলো এক যুবক এক যুবক হাতে কাঠ পিছু পিছু তারপর তারপর সর্বাঙ্গ থেকে বেরিয়ে আসছে অলৌকিক আলো ছটা বন্দিবা আমাকে আঘাত করতে হলো যেই উদ্যত আমি আমি যুদ্ধে করলাম তাকে পরাস্ত তারপর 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 হঠাৎ এক মায়া জাল বিস্তার করি আমাকে টানিল দ্বাদশ জোর এসব কি বলছো মন্ত্রীবা এক অঙ্গ হয়ে গেল পঙ্গু মন্ত্রীবা জ্ঞান শূন্য অচেতন হয়ে পড়ে যায় আমি জ্ঞানে ফিরে উঠে দেখি কেউ কেউ কোথাও নেই এসব কি বলছো মন্ত্রীবা তুমি এসব কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না সবই সত্য রাজন তাই বছর আছে আর আমার নাই প্রয়োজন মন্ত্রীবা আমি আমি চললাম নিজ সাম্রাজ্য ত্রিগর্তের মাঝে না মন্ত্রীবা তুমি যেও না মন্ত্রীবা যেও না যাওয়ার সময় শুধু একটি কথা আমি শিখে গেল কি শিখে গেলে তুমি নিয়তি নিয়তি এই নিয়তিকে ঠেকানোর ক্ষমতা মহারাজ তুমি আমি না এ পৃথিবী দুনিয়ায় কে মন্ত্রীবর যেও না মন্ত্রীবর তুমি আমাকে একা ফেলে এইভাবে চলে যেও না মন্ত্রীবর যেও না মন্ত্রীবর তুমি যে চলে গেল যারা গ্রস্ত পঙ্গু হয়ে প্রিয় বান্ধব মন্ত্রীবর চলে গেল কিন্তু আমি এখন কি করব আমার মনে আসছে সংশয় ভাবিয়ে তুলছে শুধু পরিণাম কিন্তু না কিসের পরিণাম কিসের সংশয় আমি এই দেবাদিদেব মহেশ্বরের কনিষ্ঠ সাধক আমি হেরে যাব না অশোক ঝড় হয়ে যাক এই পৃথিবীর বুকে তাণ্ডব নৃত্য যতদিন চন্দ্র সূর্য উদয় হবে এই পৃথিবীর বুকে ততদিন আমি পুষ্পাঞ্জলি দেব না ওই রাক্ষসীর শীতলায় আমার কঠোর ও কঠিন প্রতিজ্ঞা পূজার চিন্তা কেন করো মাগো বিরাটে পাবে পূজা মাসে বেশ মা বেশ তুমি বসে ব্যাধি বলো ওরে বোন আজকে দুই ভাই বোনে মিলে আমরা ব্যাধিগণ ডেকে নেই কেমন তুই যাবি তোর নাম বল ডুমুরিয়া বসন্ত তোর গুণাগুণ বল দাদা হ্যাঁ এর গুণ আমি জানি আচ্ছা বল দেখি মানে ভঙ্গে হয় ডুমুরের শাম আচ্ছা যদি মায়ের পূজা দিতে ভালো না হলে কিছু কাজ সোজা গঙ্গার ঘাটে তোর তো অসংখ্য গুণ আছে এক কাজ কর অদূরে দেখ একটা নিম্নবৃক্ষ আছে ওখানে গিয়ে বস যাবার সময় তোকে আমরা নিয়ে যাব হ্যাঁ নিয়ে যাব ওরে আয় আয় ব্যাধি বংশ তরা করে আয়
তুই যাবি তোর নাম বল সূর্যমুখী বসন্ত তোর গুণাগুণ বল তার মানে তুই পাড়াকে পাড়া গ্রামকে গ্রাম উজাড় করে দিতে পারিস আচ্ছা বলতে পারবি তুই এক নিশিতে কতক্ষণ মোড়া পার করতে পারবি অনেক বলতে সত্তর আশি আচ্ছা তুই এক কাজ কর অদূরে তাকিয়ে দেখ একটা নিম্নবৃক্ষ আছে ওখানে গিয়ে বস যাওয়ার সময় আমরা তোকে নিয়ে যাব হ্যাঁ নিয়ে যাব মায়ের ব্যাধি রে কে যাবি এই তোরা করে এখানে আয় এখানে এখানে তোর নাম বল আমার নাম কাঁঠালিয়া বসে তোর গুণাগুণ বল আমি মানব অঙ্গে হই কাঁঠালের সঙ্গে আচ্ছা তারপর আমার মায়ের পূজা ফিরে না দেয় তার বাচ্চাকে আমি মেরে দিই তুই অসংখ্য গুণা যা কাজ কর অদূরে তাকিয়ে দেখ একটা নির্নিবিক্ষ আছে ওখানে গিয়ে বস যাওয়ার সময় আমরা তোকে নিয়ে যাবো কেমন আমি চিনি বাবা চেনো মা এর নাম হলো হাম এর নাম হলো দাম আচ্ছা আচ্ছা হাম আর দাম এরা শিশুদের অঙ্গে হয় সাত দিন তাদের মায়ের মুখ চেরা বসে থাকে তাদের মায়েরা যদিও একবার আমার চরণ ধুলি জলে সেই শিশুদের খাইয়ে দেয় এরা আবার পালিয়ে যায় এদের অশেষ গুণ আছে এদের নিয়ে যেতে হবে মৎস্য রাজ্যে বেশি গুণ কার মা বেশি গুণ আছে এই দাম এই দাম তোর গুণ দেখা তাহলে বিরান নগরে দাদা ছুলেই মরে যাবে বাবা দাম এদিকে এসো দাদাকে মারছি না কেন আগে থেকে হাত আমুল কেন করে রেখেছো কি ব্যাপার আর মারবে মারবে গলা টিপে মারবে আর মারবে আর মারবে যা দাদা বৃক্ষ তলে অপেক্ষা করো কোলে ওঠো আরে আয় জারে হত্যা কাটা কবি কাশি মাথা ব্যথা আয় জড়াই তোরা করে আয় জড়া হত্যা কাটা কবি কাশি মাথা ব্যথা আয় তোরা করে আয় রে কথা কবে কাশে মাথা ব্যথা আই তোরা তারা করে আই রে